নমস্কার বন্ধুরা, মিনতি ভিলেজ ফুড কিচেনে আপনাদের সবাইকে অনেক স্বাগত। মহা সপ্তমীতে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আজকের পরিবেশন বন্ধুরা, আমার আজকের রেসিপি ছোলা পনির মশলা আর বটুরা। প্রথমে আমি ছোলা পনির বানাচ্ছি। ছোলা পনির বানাতে লাগছে ছোলাটা আমি সিদ্ধ করে নিয়েছি। এটা রাতেবেলা ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা, আজকে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি পনির, এখানে জিরে, ধনে, টমেটো, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা, এগুলো আমি সব পেস্ট করে নেব। আর ফোড়নের জন্য লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, আর এখানে লাগছে লবণ, হলুদ, চিনি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সানরাইজের শাহি গরম মশলা। কড়াই গরম হয়ে গেছে, এবার পনিরগুলো আমি ভেজে নেবো। পনিরগুলো নুন হলুদ মেখে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। পনিরগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে 1 চামচ তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিলাম একসঙ্গে। এবারে দিচ্ছি আদা বাটা, এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে বেটে নিয়েছিলাম সেটা। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা, 2টো টমেটো মাঝারি সাইজের বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে ভালো করে কষিয়ে নেব অল্প অল্প জল দিয়ে। দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, কষিয়ে নিচ্ছি। চলো, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। সব মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ছোলা, সেদ্ধ করা ছোলাটা আমি দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেব। সবগুলো মশলার সঙ্গে আমি ছোলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি পনির। এবার একটু ফুটিয়ে নেব, গরম মশলা দেব, তারপর নামি। এবার 1 চামচ সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বটুরা বানানোর জন্য আমি ময়দা নিয়ে নিচ্ছি। 1 কাপ ময়দা নিয়েছি। এই কাপের 2 কাপ, 3 কাপ ময়দা আমি নিয়েছি। 2 চামচ দই আর 1 চামচ চিনি আমি একসঙ্গে ফেটিয়ে নিয়েছি ভালো করে, চিনিটা গুলে যাওয়ার জন্য। এবার ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ,
দিয়ে দিচ্ছি একটুখানি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। এবার আমি একসঙ্গে ময়াম দিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ সুজি। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নেব। এবার একটু আমি সাদা তেল লাগিয়ে নিচ্ছি, তারপর 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। মিনিট হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি ঢাকনা। এরকম নরম হয়েছে দেখুন বন্ধুরা। এখন আমি লেচি কেটে নেব ভটুরার জন্যে। লেচিগুলো আমি লুচির থেকে একটু বড় সাইজের করছি, এরকম। লেচিতে তেল লাগিয়ে আমি এবার ভটুরাগুলো বেলে নেব। এরকম করে সবগুলো ভটুরা আমি বেলে নেব। এবার তেলে ভটুরাগুলো ছেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। এবার আর একটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠছে। এবার তুলে নিচ্ছি। আর একটা ভেজে নিচ্ছি। এটাও দেখুন ফুলে উঠেছে কি সুন্দর। এবার তুলে নিচ্ছি। এভাবে সবগুলো ভটুরা আমি ভেজে নেব। এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো ভটুরা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সপ্তমীতে আমরা এরকম নিরামিষ থালি সাজিয়েছি। আপনারাও আমার মতো সাজায় খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি এখানে নিয়েছি ভটুরা, ছোলা পনির মশলা, পায়েস আর মিষ্টি। আপনাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।